নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। কালচারি সিঙ্গারে সবাইকে স্বাগত। আজ কবি নির্মলেন্দু গুণের 79তম জন্মবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি প্রণাম। কবি নির্মলেন্দু প্রকাশ গুণ চৌধুরী, যিনি নির্মলেন্দু গুণ নামে ব্যাপক পরিচিত। কবিতার পাশাপাশি তিনি গদ্য এবং ভ্রমণ কাহিনী লিখেছেন, ছবিও এঁকেছেন। তার কবিতায় মূলত নারী প্রেম, শ্রেণী সংগ্রাম এবং স্বৈরাচার বিরোধিতা বিষয়সমূহ প্রকাশ পায়। তাই তার জন্মদিনে তাকে প্রণাম জানিয়ে আমার নিবেদন, বৃষ্টি কবি নির্মলেন্দু গুণ। আকাশ জুড়ে মেঘের খেলা, বাতাস জুড়ে বৃষ্টি, গাছের পাতা কাঁপছে আহা দেখতে কি যে মিষ্টি, কলা পাতায় বৃষ্টি বাজে ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নর্তকী, চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চঞ্চু দিয়ে পায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে, হাঁসেরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে, উঠোনটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে, আকাশ এত কাঁপছে কেন কেউ কি তাকে গাল দিল, ছিঁচকাঁদুনে মেঘের সাথে গাছগুলি কি তাল দিল, সকাল গেল দুপুর গেল বিকেল হয়ে এলো কি, আচ্ছা মাগো তুমি বলো মেঘের আজ পেলে কি, তুমি তোমার শখের শাড়ি সাজিয়ে রাখো আলনাতে, আমি কেবল দুচোখ মেলে তাকিয়ে থাকি জানলাতে, আকাশ দেখি বৃষ্টি দেখি দেখি আমার চোখের জল, নিচে দূরের আকাশপথে যাচ্ছে ভেসে মেঘের দল। ভালো লাগলে কমেন্টে জানাবেন বন্ধুতা, ভালো লাগবেন, সুস্থ থাকবেন।